আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা সহজ উপায়ে সোল্ডারিং করতে পারবেন। পুরো ভিডিও দেখলে অবশ্যই কিছু না কিছু বুঝতে পারবেন, তাই ভিডিওটা স্কিপ করবেন না। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিয়ে পাশে থাকবেন। তো সোল্ডারিং করার জন্য আমাদের প্রথমে কি করতে হবে, তাওয়াটাকে ভালো করে গরম করতে হবে, মানে হিট করতে হবে, যাতে আমাদের সোল্ডারিং এর সময় ভালো কাজে লাগে। তো সোল্ডারিং করার সময় আমাদের এই সোল্ডারিং জেলটাও প্রয়োজন হবে এবং প্রয়োজন হবে রাং, মানে সোল্ডারিং ওয়্যার এবং রজন। এই ২ টা আমাদের মাস্ট থাকা লাগবে। এই ২ টা না থাকলে হয়তো আমাদের সোল্ডারিং হবেও না। দেখেন আমাদের তাতালটা কিন্তু গরম হয়ে গেছে। তারপর রজনের মধ্যে একটু চুবিয়ে নিবেন, যাতে হিটটা আরও বাড়ে এবং রাং মানে সোল্ডারিং ওয়্যার ওটার আগের মধ্যে লাগিয়ে নেবেন ব্যাস। তারপর আমাদের প্রয়োজন হবে একটু তার, যে তার দিয়ে আমরা সোল্ডারিং করবো এবং যেটার মধ্যে লাগাবো। তারপর কি করবেন, তামাটাকে একটু বের করে নিয়ে রজনের মধ্যে দিয়ে চুপিয়ে ধরে রাখবেন এবং তারের মধ্যে যে তামাগুলো রয়েছে ওই তামাগুলোর মধ্যে আপনারা সোল্ডারিং ওয়্যার ভালো মতো লাগিয়ে নেবেন। আমি যেভাবে লাগিয়েছি আপনারা সেম একইভাবে লাগিয়ে নেবেন। ব্যাস আমাদের মোটামুটি একটা কাজ কমপ্লিট প্রায়। এখন আমরা যে কোনো জায়গায় এই তারটা সোল্ডারিং করতে পারবো খুব সহজে। তো আমরা একই নিয়মে আমরা দ্বিতীয় তারটাকে সোল্ডারিং করব। প্রথমবার যারা বুঝেন না তারা দ্বিতীয়বার বুঝে নেন। আর আপনারা যদি দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক দিবেন। তো দেখেন আমাদের ২টা তার কিন্তু সোল্ডার হয়ে গেছে। এখন আমরা মোটরের মধ্যে সোল্ডারিং করবো। দেখছেন মোটরের আগের যে সোল্ডারিং ছিল আমরা ওগুলো ফালাই দিলাম। তো নতুন তার যেহেতু লাগাবো সেহেতু এগুলো করতে হবে। আমাদের তারের মধ্যে সব কাজ শেষ। এখন আমরা অনায়াসে যে কোনো জায়গায় সোল্ডারিং করতে পারবো খুব সহজেই। দেখছেন আমাদের প্রথম তারটা সোল্ডারিং হয়ে গেছে। এখন দ্বিতীয় তারটাকে সোল্ডারিং করবো সেম একই নিয়মে। আমাদের আর কোনো কাজ নেই, ব্যাস সোল্ডারিং হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।